আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে কথা বলবো যে আমরা গভীর সমুদ্রে যেসব জালগুলো ছেড়ে যায় সেসব জালগুলো আমরা কেমনভাবে সারাই করি, আর আমরা গভীর সমুদ্রে কতদিন ফিশিং করি সব বিষয়ে কথা বলবো। গভীর সমুদ্রে আমরা এসেছি প্রায় আজকে হচ্ছে 8 দিন হয়ে গেছে। আমরা গভীর সমুদ্র থেকে এখনও বাড়িতে যাইনি, আর আমরা কবে যাবো আমাদের কোনো ঠিক নেই, কারণ আমাদের দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এভাবে আমাদের গভীর সমুদ্রে কেটে যায়। আর এখানেই সব খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা আছে, টয়লেট থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা এখানেই আছে। কারণ আমাদের কাজ হচ্ছে আমরা শুধু গভীর সমুদ্র থেকে মাছ ধরবো আর উপকূলে নিয়ে গিয়ে সেটাকে বিক্রি করবো। এটা হচ্ছে আমাদের মৎস্যজীবী ভাইদের কাজ। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষরা কাজ করছে, মৎস্যজীবী ভাইরা এরা সবাই এসেছে গভীর সমুদ্রে মাছ ধরতে। দেখুন বন্ধুরা, আমরা মহাসমুদ্রতে এসেছি মাছ ধরতে। কীভাবে এই জালিতে মাছ ধরি, এইটা আমাদের ফিশিং বোট। দেখুন, ইনি হচ্ছে গোপালদা, খুবই জালের ভালো কাজ জানেন। ইনি উত্তমদা, ইনিও জালের খুবই ভালো কাজ জানেন। সবাই মিলে ইনি আমাদের ড্রাইভার। হ্যাঁ, এই ট্রলারেরই ইঞ্জিনের কাজ জানেন। ঠিক আছে, উনি বয়স্কবাবু রবীন্দ্রবাবু বসে আছেন। ইনি দেখুন উদয়দা আমাদের সঙ্গে সহযোগিতা করেন, বরফের সমস্ত দায়িত্ব। উনি হচ্ছে মধুদা, উনিও জালের ভালো কাজ জানেন। রুবেল, উনি মাছের দায়িত্ব আছেন। ইনি হচ্ছে তারক, আমাদের সঙ্গে খুবই হাসি খুশি থাকে। হ্যাঁ, উনি হচ্ছে আমাদের নারায়ণবাবু, বয়স্ক লোক, ট্রলারে আসন দেওয়ার দায়িত্ব আছেন। সন্ধ্যা দেওয়া হয় যাকে বলা হয়, চালানে যায়। ঠিক আছে, এই ড্রাইভার দেখুন আমাদের ট্রলারের সমস্ত ইঞ্জিনের কাজ জানেন, খুবই ভালো। উনি দেখুন নারায়ণবাবু, ওখানে আছে রবীন্দ্রবাবু, ওনারাও খুবই ভালো লোক, জালের খুবই ভালো কাজ জানেন। এই জালটা আমরা মাছ ধরতে ধরতে ছিঁড়ে গেছি, সেই জালটাকে ফিটিং করা হচ্ছে। দেখুন কীভাবে ফিটিং করা হয়, কীভাবে আমরা মাছ ফাছ ধরি। দেখুন আমাদের মিঠুদা, ইনি হচ্ছে আমাদের ক্যাপ্টেন, সমস্ত হিসাব রক্ষক। এনাকে আমরা সবাই সম্মানই করি। ঠিক আছে, দেখুন আমরা কীভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মহাসমুদ্রে এখানে দেখুন, এইটা আমাদের বোট, কীভাবে মাছ মাছ দিয়ে এসছে। এটা দেখুন চারদিকে জলে জলে ভরা, এখানে কোনো কুল কেনা নেই। এটা হচ্ছে ক্যারেট। দেখুন আমরা এই ক্যারেটে মাছ রাখি। এটা ঝুড়িতে আছে শুটকি মাছ, যাকে বলা হয় ছুরি মাছ অনেকে বলে। দেখুন চারদিকে আমরা কীভাবে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, দেখতে খুবই ভালো লাগবে। দেখুন ইনি হচ্ছে গোবিন্দ, ওনার আঘাত খুবই এই ফিশিং করতে গিয়েই দুর্ঘটনায় কাটা গেছে। ইনি হচ্ছে গোবিন্দ, ইনাকে দেখুন, খুবই মনে কষ্ট ছেলেটার। হ্যাঁ, আমরা সবাই মিলে হাসি খুশিতেই থাকি। হ্যাঁ, সবাইকে নিয়ে খুবই ভালো লাগে। এরকম করছে। দেখুন ইনি হচ্ছে গোবিন্দদা, ওনাকে দেখুন, উনি এই জালই আমাদের সঙ্গে কাজ করতে এসে জাল মারতে গিয়ে ওনার হাতে কাঁচি জড়িয়ে গিয়ে এই হাতটা